বাগদা বিচ হচ্ছে একটা নির্জন বিচ। দেখো কেউ নেই আশেপাশে, শুধু আমি আর একা। বাগদা বিচ এখনো ভার্জিন বিচ, লোকজন খুব কম, এটাই ভালো। কথায় আছে সমুদ্র নিজের কাছে কিছুই রাখে না, যা নেয় তা আবার ফিরিয়ে দেয়। কিন্তু সমুদ্র ইদানিং একটা জিনিস তার কাছে রেখে দিয়েছে, সেটা হচ্ছে আমার মন। পাহাড় জঙ্গল যেখানেই যাই সমুদ্র থাকবেই। আর সমুদ্রের প্রতি আমার তৈরি হচ্ছে একটা আলাদা টান, যেটা আমাকে বারংবার সমুদ্রের কাছে টেনে নিয়ে আসছে। আজকে তোমাদের খোঁজ দেবো এমনই একটা জায়গা যেখানে তোমরাও এসে একটা সময় কাটিয়ে যেতে পারো নিজের প্রিয় বন্ধুর সাথে, বান্ধবীর সাথে, গার্লফ্রেন্ডের সাথে, বউয়ের সাথে, যা কারোর সাথে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখন আছি বালাসোর স্টেশনে, যাচ্ছি বাগদার মাইকো ক্যাম্পে। আর ট্রেন তো প্রায় 2 ঘন্টা লেটে আমাদের এখানে নামালো। এখান থেকে বেরালে তোমরা এখান থেকে অটো পেয়ে যাবে, অটো ভাড়া করে দিতে পারো। আমি ক্যাম্পেই বলে দিয়েছিলাম অটো পাঠিয়ে দিতে, নিজে আর ঝামেলা রাখেনি, তাই আমাকে অটো ওরাই পাঠিয়ে দিচ্ছে। তো তোমরা দরকার বলে দিতে পারো, ওরা অটো পাঠিয়ে দেবে। ওই অটোতে 700 টাকা মতো লাগে। আর যারা একটা গাড়ি বুক করো 1200-1400 এরকম পরে কথা বলে নেবে, আমি না ফোন নাম্বার দিয়ে রাখবো। ঘড়িতে 4:30 এসে পৌঁছালাম, অনেক লেট করে এই গাড়িটা করে এসেছি আজকে। এসে পৌঁছলাম মাইকো ক্যাম্পে। তাহলে চলো ভেতরে যাওয়া যাক। তো লেট করে ঢুকলাম আর সঙ্গে সঙ্গে এসে গেছে আমার জন্য ওয়েলকাম ড্রিঙ্কস। তো চলো ওয়েলকাম ড্রিঙ্কসটা ট্রাই করে নিই। তো ফর্মালিটি মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, রুমটা নিয়ে নিয়েছি। তো আমি নিয়েছি এই কটেজ রুম। তাহলে চলো তোমাদের কটেজ রুমটা একটু ট্যুর করিয়ে আনি, আর আমিও ফার্স্ট ইমপ্রেশন দেখিয়ে নিই। বাইরে রয়েছে বসার জন্য চেয়ার, ভেতরে গেলাম, ভেতরে গিয়ে দেখি বড় একটা খাট, আর সামনে রয়েছে একটা টেবিল, কিছু রাখা যেতে পারে। এখানে আমি আমার ব্যাগটা রেখে দিলাম। আর রয়েছে শোয়ার জন্য 3 জনের জায়গা রয়েছে, মাথার সামনে একটা ফ্যান, এই পাশেও একটা স্ট্যান্ড ফ্যান রয়েছে, আছে একটা বড় জানলা, যে জানলা আমি খুলবো না। আর রয়েছে লাইট, রয়েছে একটা ড্রেসিং টেবিল, রয়েছে একটা কাবার্ড রয়েছে যেখানে তোমরা কিছু রাখতে পারো, আমি কিছু রাখার নেই। আর বাথরুমটা তোমাদের দেখাই, বাথরুমটা কিন্তু খুব সুন্দর। রুমটা প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম, কেমন পরে কিছুক্ষণ পর রুম থাকবে না, ব্যাগ ট্যাগ বার করলে সব যখন ছেড়ে বেটে যাবে তখন আর তোমাদের দেখাতে পাবো না। আর প্রথমে তোমাদের দেখিয়ে নিলাম পুরোটা। এছাড়াও রয়েছে সামনে একটা টেবিল, তো তোমাদের বললাম। আর রয়েছে বেসিন মুখ ধুতে পারো বা হাত পা ধুতে পারো। আর এটা আমি আয়নাও একটা রয়েছে, আর এখানে আমার ব্যাগটা রেখে দিলাম, আর বেশ সুন্দর। তো দেখো বন্ধুরা, এসে গেছি মাইকো ক্যাম্পে, আর হয়ে গেছে সময় 4টে, তাই খাবার ব্যবস্থা করে নিয়েছি। খাবারে হয়েছে এটা হচ্ছে নর্মাল মিল, এর মধ্যে একটা মাছ, ভাত, তরকারি, ডাল, আলু ভাজা, চাটনি আছে, পাঁপড়ও আছে, পাঁপড়টা আমি একটু পরে দিতে বলেছি, আর স্যালাড আছে। আর হ্যাঁ, এখন চলছে ইলিশ উৎসব, মাইকো গ্রামে চলছে ইলিশ উৎসব। তো ইলিশ সেই উপলক্ষে অনেক রকমের ইলিশ এখানে দিয়েছে। তোমরা আরও ভ্যারাইটি ইলিশ পাবে, কী পাবে সেগুলো দাদার থেকে জেনে নি। কত দাদা কী ইলিশ আছে? সরষা ইলিশ আছে, আচ্ছা, তারপরে টোটাল 8টা আইটেম আছে, ঠিক আছে। 8টা আইটেমে মিনিমাম প্রাইস হচ্ছে 999 999 প্যাক কম্বোটা নিলে। আর যদি সেপারেট একটা যদি গেলে তাহলে ওটা 150 টাকা করে প্লেট। 150 টাকা? হ্যাঁ। টোটাল কতগুলো বলতে আছে? 8টা আছে। তো তোমরা যদি মনে করো যে 8টা লাগবে না, 999 নেবে না, তাহলে 150 টাকা করে পার প্লেট নিতে পারো। তোমরা একটা প্লেটের কিন্তু একটাই থাকবে মিনিমাম, মানে ঠিকঠাক সাইজ। এই ইলিশ উৎসবটা জুন মাসে শুরু হয়েছে, চলবে অক্টোবর অবধি, ঠিক আছে। তো অক্টোবরে তোমরা যখনই আসবে এসে এই অফারটা অ্যাভেল করতে পারবে। আর তোমাদের বলে রাখি, এই প্লেটের মধ্যে একটা মাছ তোমরা পাবে, হয় পমপ্লেট নিতে পারো বা কাঁকড়া নিতে পারো, বা যে কোনো একটা চিংড়ি মাছ নিতে পারো, যে কোনো নিতে পারো। কিন্তু যদি মনে করো যে এটা বাদ দিয়ে এক্সট্রা নেবে, এগুলো কিন্তু এক্সট্রা চার্জ পড়বে দাদা। এটার দাম 150 টাকা, কাঁকড়া 150 টাকা, চিংড়িও 150 টাকা, চিংড়ি 220 টাকা। আচ্ছা ঠিক আছে। আমি যেমন ঘুরতেও ভালোবাসি, সাথে খেতেও ভালোবাসি, আর চলে এসেছি তার জন্য ইলিশ উৎসবে মাইকো ক্যাম্পে। ইলিশ উৎসব উপলক্ষে 3 রকমের ইলিশ নিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁকড়া, সাথে চিংড়ি। তাহলে চলো খাওয়াটা টেস্ট করি, আর তোমাদের জানাই কেমন লাগলো আমার খেতে। ডালের আর আলাদা করে ডেফিনেশন দিচ্ছি না, বাট এই আলু পোলের তরকারিটা জাস্ট অসাধারণ হয়েছে। বন্ধুরা, পমপ্লেট মাছের সাইজটা জাস্ট দেখো কতটা বড়, আর তোমরা আসলে কিন্তু এতটা বড় মাছই পাবে। তাহলে চলো সমুদ্রের মাছ খেয়ে একটু টেস্ট করি, আর জানাই তোমাদের যে আমার কেমন লাগলো। আমার কিন্তু এমনিতেই ফেভারিট, তোমাদের একটু টেস্ট করে জানাই। তাহলে চলো। খেয়ে টেস্ট করে বোঝাই যাচ্ছে যে মাছটা সমুদ্রের। তো আসলে অবশ্যই কিন্তু এটা ট্রাই করো। এবারে বন্ধুরা পালা ইলিশ মাছের টেস্ট কেমন সেটা তোমরা জানাতে। ইলিশ মাছটা খেয়ে দেখলাম
টাটকা, কিন্তু একদম সমুদ্র থেকেই তুলে আনা, এটা বোঝাই যাচ্ছে। দারুণ লাগলো। তোমরা আসলে কিন্তু অবশ্যই কিন্তু ট্রাই করো। রান্না বান্না খুব ভালো লাগলো, মানে জাস্ট হেভি। তো তোমরা আসলে কিন্তু অবশ্যই ট্রাই করো। আর এখন যেহেতু মেনলি চলছে ইলিশ উৎসব, তো ইলিশটা কিন্তু ডেফিনেটলি ট্রাই করো। আমি 3 পিস ইলিশ নিয়েছিলাম, 3 পিসের মধ্যে আবার 1 পিস আবার দিয়ে দিয়েছি, মানে আমি 2টো খেতে পেরেছি আর 1 পিস দিয়ে দিয়েছি, কেননা এত খাওয়া যায় না, এত হয় না। বাস টেস্ট এত সুন্দর না, আর মাছগুলো মানে বোঝাই যাচ্ছিলো যে টাটকা একেবারে, এত সমুদ্র থেকে নিয়ে আসা। আর এই পমফ্রেট মাছটা জাস্ট অসাধারণ হয়েছিল। তো একবার বলে রাখি, এইটা কিন্তু কমপ্লিমেন্টারি পাবে। তার সাথে তোমরা যদি চিংড়ি মাছ নিতে চাও বা আর আলাদা করে কাঁকড়া নিতে চাও, সেটা আলাদা পড়বে। এখন এই সেপ্টেম্বর অক্টোবর অবধি চলবে ওদের ইলিশ উৎসব, তো সেটা অবশ্যই এসে একটু ট্রাই করো। এসেছি মাইকো ক্যাম্পে ইলিশ উৎসবে। আর ইলিশ উৎসবে এসেছি বলে বিচে যাবো না তা তো হয় না, তাহলে চলো বিচে যাই আর তোমাদের দেখাই। অপেক্ষার অবসান, তোমাদের আর বেশিক্ষণ অপেক্ষা করাবো না, নাও দেখে নাও যার জন্য এখানে দেখো। বাঙালির কাছে সমুদ্র মানে দীঘা নহেলে পুরী, আর দীঘা পুরী মানে সেই কোলাহল, লোকজন ভর্তি। বাগদা সি বিচ আর মাইকো ক্যাম্প, দুটো কম্বিনেশন জাস্ট অসাধারণ। এসেছি সকালবেলা, দুবেলা লাঞ্চ করা থেকে শুরু করে এখন সন্ধ্যেবেলা, জাস্ট অপূর্ব লাগছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। বুকিং নাম্বার আর ডিটেলস আমি তো দিয়েই দেবো, তার সাথে ফোন নাম্বার আমি দিয়ে রাখলাম। অনেকক্ষণ ধরে ঘুরে বেড়াচ্ছি, একটা কথা বলতেই পারি, এখনও এই বিচটা রয়েছে বলতে গেলে ভার্জিন, কেননা খুব একটা লোক নেই, কেউই নেই এই মুহূর্তে, আমি ছাড়া আর কেউই নেই খুব একটা। একটু আগে ওই সাইডে কয়েকজন লোক ছিল, এখন তারাও নেই। এসে গেছে আমাদের চায়ের সাথে স্ন্যাক্স। চা অলরেডি আমি খেয়ে নিয়েছি, এটা হচ্ছে আজকে স্ন্যাক্স, যেটা কমপ্লিমেন্টারি থাকে তোমাদের প্যাকেজের সাথে। তো বন্ধুরা, সন্ধ্যাবেলার স্ন্যাক্স তো তোমাদের দেখালাম, যেটা কমপ্লিমেন্টারি আছে। আর এখন আমি নিয়ে নিয়েছি ফ্রাই করা কিছু সি ফুড, তার মধ্যে ছিল চিংড়ি মাছ, তার মধ্যে ছিল পমফ্রেট, আর ছিল চিকেন বারবিকিউ, যেটা দেখতে তো খুব সুন্দর লাগছিল, আর আমার দৃঢ় বিশ্বাস খেতেও যা অসাধারণ হবে। তাহলে চলো ট্রাই করি আর তোমাদের বলি কেমন লাগলো আমার খেতে। তো একটা চিকেন বারবিকিউ একটা টেস্ট করে দেখা যাক। পোড়াটা কিন্তু খুব সুন্দর পুড়েছে, মানে যে দাঁড়াটা বানিয়েছে দারুণ বানিয়েছে। তাহলে এবার একটা চিংড়ি ট্রাই করে দেখা যাক। আমি জানি না চিংড়ি বারবিকিউ তোমরা কজন খেয়েছো, এখানে আসলে কিন্তু অবশ্যই ট্রাই করো, খুব ভালো হয়েছে। আর এবার পমফ্রেটটা ট্রাই করবো। ভালো ভালো। তো দেখো, খাবার নিয়ে বাইরে বসেছিলাম, এতগুলো শেষ করতে হবে একা একাই, বুঝতে পারছো। তো তার সাথে দাদা দিয়ে গেল চিকেন জংলি ফ্রাই, তো এক প্লেট 150 টাকা, এটা অল্প ট্রাই করবো। আর এরপর বেরিয়ে পড়েছিলাম সমুদ্রে লাল কাঁকড়া দেখবো বলে, হাতে একটা টর্চ নিয়ে চলে গেলাম, আর বেশ কিছুক্ষণ কাটিয়ে আসলাম সেখানে।
তো বন্ধুরা, রাত্রির বাজে 11টা, আর শুয়ে পড়ছিলাম একটু, আর ঘরের মধ্যেই আছি। খাবারটা নিয়ে নিয়েছি, রাতের খাবারটা। আর রাতের ডিনারে আছে, আমি বলে দিয়েছিলাম যে আমাকে রুটি দিতে। এটা একটা চিকেন, আলুর একটা ভাজা আর পেঁয়াজ, ব্যাস, আর কিছু নেই। এটাই হালকাই খাবো, কেননা আজকে সারাদিন যা খেয়েছি এখানে এসে পেট একদম ভর্তি। তাই চলো খেয়ে নিই। বেশি কথা বলবো না, কেননা এবার ঘুমিয়ে পড়বো, আবার কালকে সকালে তোমার সাথে দেখা হচ্ছে। তাহলে বন্ধুরা, এটাই হচ্ছে সকালের বাগদা বিচ। জাস্ট অপূর্ব লাগছে। সানরাইজ অলরেডি হয়ে গেছে। আসলাম একটু লেট করেই। আমি ভেবেছিলাম হয়তো হবে কি হবে না, তাড়াতাড়ি করে দেখতে পাবো কি পাবো না। আর ঘুম থেকে উঠতেও একটু জাস্ট স্লাইট লেট হয়ে গেছে। মানে এখানে সানরাইজ হওয়ার টাইম দেখেছিলাম আমি 5টা 10-এ, আর আমি ঘুর থেকে উঠলাম প্রায় 5টা 10-15-তে। তো ঠিক আছে, কিছু বেশিক্ষণ খুব একটা লেট হয়নি। তো তোমাদের সানরাইজটা একটু ভালোভাবে উপভোগ করে। সমুদ্র কিন্তু এখান থেকে অনেকটা দূরে থাকে, তোমাদের যেমন কালকে দেখিয়েছিলাম। আজকে দেখো অনেকটা দূরে চলে গেছে। আর এই পাশের দৃশ্য জাস্ট অপূর্ব লাগছে। আর কালকে রাত্রে তোমাদের এখানে কাঁকড়া দেখেছিলাম, লাল কাঁকড়া। তো আশা করি তোমরা দেখেছো। ভালো লেগে থাকলে অবশ্যই জানিও কেমন লাগলো তোমাদের। কেননা তোমরা একটু কমেন্ট করলে কি আমি একটু উদ্বুদ্ধ হই, ভালো লাগে যে না, আমি যে কন্টেন্টগুলো ক্রিয়েট করছি বা দেখাচ্ছি সেগুলো তোমাদের ভালো লাগছে। কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলো না। চাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই বিচে আসলে এই বিচটাকে উপভোগ করার জন্য তোমরা মনে হবে একটু বসে বসে উপভোগ করি। তার জন্য এখানে ক্যাম্পের পক্ষ থেকে, মাইক্রো ক্যাম্পের পক্ষ থেকে দুটো বসার জায়গা করা হয়েছে। যদি মনে করো এখানে বসে আরামসে রেস্ট নিতে পারো আর উপভোগ করতে পারো এই প্রাকৃতিক সৌন্দর্য। তাহলে দেখো বন্ধুরা, আমি আছি এই কটেজে। এই কটেজগুলো তোমাকে কালকে দেখালাম। এখানে পুরোটা পরপর কটেজগুলো আছে। আর এই কটেজগুলো হচ্ছে 1800 টাকা খাওয়া দাওয়া নিয়ে। সকালে তোমাদের যেমন দেখালাম ওয়েলকাম ড্রিঙ্কস থাকবে, দুবার লাঞ্চ, বিকালে একটা হালকা স্ন্যাক্স, রাতেরবেলা ডিনার, আর পরের দিন সকালবেলা ব্রেকফাস্ট দিয়ে কমপ্লিট হবে। আর ওপরে আছে টেন্ট, যেগুলো হচ্ছে টেন্ট আছে ওপরে। তোমাদের সবগুলো দেখাবো। এই সাইডে অনেকগুলো টেন্ট আছে, তোমাদের প্রথমে এইগুলো দেখাই। তাহলে চলো, এই টেন্টগুলো আছে যে, এই টেন্টগুলো তোমাদের একটা খুলে দেখাই। দেখো দাদা টেন্ট খুলে দেখাচ্ছে আমাদের। টেন্টের বাইরে রয়েছে এরকম বসার জায়গা, তোমরা এখানে বসে আরামসে গল্প করতে পারো বন্ধু বান্ধব লাগলে। আর এইটা হচ্ছে ভেতরে, বেশ বড়, মোটামুটি 3-4 জন তো এর মধ্যে এটাই যাবে। দাদা এইটার দাম কত আছে, মানে রেন্ট কি আছে? 1300 টাকা পার হেড। 1300 টাকা পার হেড, খাওয়া দাওয়া নিয়ে। খাওয়া দাওয়া নিয়ে, ঠিক আছে। প্রত্যেকটা টেন্টের সামনে এরকম চেয়ার রাখা আছে, চেয়ারে বসে থাকতে পারো, বসে আড্ডা মারতে পারো, গল্প করতে পারো। এই জায়গাটা পুরোটা এই টেন্টগুলোই রয়েছে। আর ওপরে আছে আরও ছোটো ছোটো যেগুলো আছে সেগুলো তোমার দেখাবো। আর এটা হচ্ছে খাওয়ার জায়গা, যেখানে আমরা লাঞ্চ করেছিলাম কালকে। আর এটা হচ্ছে রান্নাঘর, যেখানে রান্না হয়েছিল। আর একটা কথা এখানে বলে রাখি, সেটা হচ্ছে তোমরা এই টেন্টগুলো থাকবে, টেন্টগুলোর জন্য কিন্তু সেপারেট বাথরুম আছে, সেপারেট ওয়াশরুমগুলো এইখানে আছে। এটা হচ্ছে খাওয়ার জায়গা, যেখানে কালকে লাঞ্চ করেছিলাম। আর এখানে রয়েছে এই সেপারেট ওয়াশরুমগুলো। তোমাদের ওয়াশরুমগুলো একবার দেখিয়ে দিই। দেখো ওয়েস্টার্ন ওয়াশরুম আছে, স্নান করার জন্য যথেষ্ট জায়গা আছে। তো এগুলো রয়েছে অ্যাটাচ। আর এগুলো আছে রুমগুলো, এগুলো হলো অ্যাটাচ আছে, যেটা আমি আছি ওরা। আর এগুলো হচ্ছে গ্রুপ কটেজ। এখানে মোটামুটি 6 জন করে থাকতে পারবে। এটাও তোমাদের দেখাই। গ্রুপ কটেজের বাইরেও রয়েছে চেয়ার পাতা, বা তোমরা এখানে এসে বসতে পারো। আর ভেতর ঢুকলে সবার প্রথম পড়বে একটা বেসিন, যেখানে তোমরা হাত মুখ ধুতে পারো। আর রয়েছে বড় খাট দুখানা, আর ওপরে বেশ সাজানো গোছানো, দারুণ। কিন্তু এখানে মোটামুটি 3 জন 6 জন শুতে পারবে। রয়েছে বাথরুমটা তোমরা দেখাই, জাস্ট খুব সুন্দর কিন্তু, আর বড় জায়গাটা। এখানে তোমরা পেয়ে যাবে একটা ওয়েস্টার্ন টয়লেট, আর সাথে বড় একটা বাথরুম।
আর দুটো বড় বড় পাখা থাকার কারণে গরম লাগার কথা নয়। আমার কিন্তু খুব ভালো লাগলো। তোমরা কিন্তু এখানে এসে অবশ্যই ট্রাই করতে পারো, ফোন নাম্বার দেওয়া রইলো। আর এখন দেখবো এখানকার ব্যাম্বু কটেজ, দেখো বাঁশের তৈরি পুরোটা। আমার সবথেকে ভালো লেগেছে এই ব্যাম্বু কটেজটা। ব্যাম্বু কটেজের বাইরেও সেমভাবে বসার জায়গা রয়েছে, আর ভেতরে ঢুকলেই পুরোটা একদম সুন্দর ফিল লাগবে, কেননা পুরোটাই বাঁশের তৈরি যেহেতু। ঢুকেই প্রথমে রয়েছে বড় একটা খাট, যেখানে মোটামুটি 4 জন তো শুতেই পারবে। এছাড়া রয়েছে ফ্যান, প্রত্যেকটা ঘরেই ফ্যান আছে ড্রেসিং টেবিল, আর এছাড়া রয়েছে বসার জন্য ভেতরেও চেয়ার, যেখানে তোমরা আরামসে বসতে পারো। ঘরটা খুব সাজানো গোছানো, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করতে পারো। আর রয়েছে জানলাও রয়েছে। এছাড়া ওয়াশরুমটা তোমাদের একবার দেখিয়ে দিই। ওয়াশরুমটাও কিন্তু বেশ বড়, রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, রয়েছে শাওয়ার, স্নান করার ক্ষেত্রে বা অন্যান্য ক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়, বেশ বড়। আর রয়েছে একটা বেসিনও। এই নিচের জায়গাগুলোতে মোটামুটি যেগুলো আছে সবকটাই কটেজ, যেগুলো অ্যাটাচ বাথরুম আছে, সেক্ষেত্রে তোমাদের কোনো অসুবিধা হবে না। আর তো নিচে তো তোমাদের দেখালাম কটেজগুলো, আর উপরে উঠে আসলে পেয়ে যাবে এখানে টেন্ট, যেখানে টেন্টে থেকে তোমরা মজা নিতে পারো, আনন্দ নিতে পারো। টেন্টের বাইরেও সেমভাবে দুটো বসার জন্য টেবিল রয়েছে, চেয়ার রয়েছে। আর ভেতরটা তোমাদের ঢুকে দেখাই। ভেতরটা কিন্তু খুব সুন্দর, দুজন মোটামুটি আরামসে উঠতে পারবে। ভেতরে দেখলাম যে রয়েছে প্লাকিং পয়েন্ট, রয়েছে ফ্যানও, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এছাড়াও আশেপাশেও অনেকগুলো আছে, আমি আর আলাদা করে খুলে দেখালাম না। এবার চলো আরও যে টেন্টগুলো আছে সেগুলো তোমাদের দেখাই। ওই সাইডটা রয়েছে অ্যামাজন টেন্ট, ওই পাশটায় রয়েছে অ্যামাজন টেন্ট। এবার চলো অ্যামাজন টেন্টগুলো তোমাদের দেখাই। এই টেন্টের বাইরেও রয়েছে দুখানা চেয়ার বসার জন্য, রয়েছে একটা টেবিল। ভেতরটা বেশ কমফোর্টেবল, সুন্দর দেখতে। যতটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে ততটাই পরিষ্কার পরিচ্ছন্ন। ভেতরে কিন্তু যথেষ্ট পরিমাণে বড় জায়গা রয়েছে, রয়েছে একটা লাইট, রয়েছে ফ্যান, রয়েছে প্লাগ পয়েন্ট, যেখানে তোমরা মোবাইল চার্জ দিতে পারো। শোয়ার জন্য রয়েছে যথেষ্ট পরিমাণে ভালো জায়গা। তো দেখো বন্ধুরা, চেক আউট টাইম 10টা, এখন ঘড়িতে বাজে সকাল 9টা। ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, যেহেতু কালকে অনেক ভারী খাবার হয়ে গেছে। আমি একদম আজকে হালকা খাবার নিয়েছি, রুটি। আজকে অনেক হালকা খাবার নিয়েছি, মুড়ি, একটা আলু মটরের তরকারি, আর মিষ্টি, আর ডিম আছে। তোমরা যদি মনে করো যে অন্য কিছু খাবে, অপশান আছে, অপশান নেই নয়, অপশান আছে। আর রুটি আছে বা পরোটা আছে, সাথে আলুর একটা তরকারি থাকবে, ঠিক আছে। তো আমি যেহেতু কালকে একটু ভারী খাওয়া হয়ে গেছে, তাই হালকা খাবার হয়েছি, তো এটা খেয়ে নিচ্ছি। খেয়ে পর আমি এরপরে বেরোবো এখান থেকে, কারণ আমাদের চেক আউট টাইম হচ্ছে সকাল 10টা। চলো খেয়ে নিই তাহলে বন্ধুরা, রুম থেকে চেক আউট করলাম, টাইম হয়ে গেছে বাড়ি যাওয়ার এবারে। তো বেশ একটা দিন এখানে বেশ সুন্দর কাটালাম। কালকে এসেছিলাম, আজকে একদম 10টার সময় বেরিয়ে যাচ্ছি এবারে, বেশ ভালো কাটালাম। তো তোমরা কিন্তু অবশ্যই এসো, আর আসলে এই ইলিশ উৎসবের টাইমে এসো, কেননা এখন ইলিশ উৎসব চলছে। তো এই সময় আসলে তোমরা ভ্যারাইটি টাইপের ইলিশও খেতে পাবে। তো দাদার সাথে খুব ভালো সময় কাটলাম, থ্যাঙ্কস টু দাদা, থ্যাংক ইউ, খুব ভালো লাগলো। আর চেষ্টা করবো আবার অন্য কোনো সময় আসার। ভিডিওটা আসবো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, টাটা।